আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো বৃষ্টি পড়তেছে, আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা মাওয়া যাব। তো আমরা অলরেডি বেরোই পড়ছি, বেরোই পড়ার পরে প্রচুর বৃষ্টি নামতেছে। তো এখন আমার সাথে আসতে হচ্ছে এনামুলকে বললাম যে বৃষ্টি নামতেছে যাবি কি না। ও বললো যে বৃষ্টি কোনো ফ্যাক্ট না, চল যাই। তো বৃষ্টির মধ্যে বেরোই পড়লাম আমি আর এনামুল। যাচ্ছি হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে। ওইখানে এটা আমার ফার্স্ট ট্যুর বলতে যাইতেছি ঘুরতে। বৃষ্টির মধ্যে আর কী করা যায়। তাই একটু কষ্ট হলো, বেরিয়ে পড়ছি। সাথে সাথে আবারও এনামুল ভিজি নাই, বৃষ্টি নামতেছে। কাকা এইভাবে গাড়ি চালায়েন না, দুইটা গাড়ি অলরেডি মাইনা দিচ্ছেন। যেটা সিএনজি যেটাকে আমি বলছি যে কাকা এইভাবে গাড়ি চালায়েন না, উনি দুটা রিক্সাকে বাধায় ফেলাই দিয়ে আসছে। তো পিছনের দিকে ভিডিও টাকাই নাই, মানে খুবই ব্যস্ত। এখন আছি মুগদা মেডিকেল। আচ্ছা, আমি আপনার সায়দাবাদ ফ্লাইওভারের উপরে উঠে তারপরে আমি কথা বলতেছি, কারণ এখানে চারজন আছে, আবার জনকেতে বৃষ্টি নামতেছে, সব মিলে একটু ট্রেন হয়ে যাচ্ছি। তো আমি ফ্লাইওভারের উপর দিয়ে আবার ছিল। তো এখন আছি সায়দাবাদ, সামনে সেখানে ফ্লাইওভার। আমি ফ্লাইওভারের উপরটা দিয়ে যাবো। হচ্ছে আপনার সায়দাবাদ ফ্লাইওভার।
এমন 10 টাকা দাও, 10 টাকা। রাস্তাটা কিন্তু অনেকটাই জোর করছে। হ্যাঁ, আমরা ওই রোডটা ঢুকবো। না না, এটা দিয়ে যাওয়া নয়, তোমার সামনে কাটা নেই। আচ্ছা যাই হোক, একটু ভুল বুঝাবুঝি হয়েছে, কারণ আমরা যা বলছি ওই সাইড দিয়ে, কিন্তু আমরা আছি সেই সাইডে। তো এইটা হচ্ছে আমাদের এইখানে আসার কথা ছিল, কিন্তু আমরা ঘুরতে দেওয়ালের ওই সাইডে ছিলাম, তো এই জন্য একটু এক্সট্রা পেইন্ট হয়েছে। তো ব্যাপার না, রাস্তাটা জোর জোর ব্যাগ। এটা হচ্ছে চূড়ান রেল গেট। এইখানে আগে ছিল, কারণ রাস্তায় খারাপ ছিল। এটা হচ্ছে পোস্ত খোলা, এইখানে তোমার ইয়া দিতে হবে। কয় টাকা? 15 টাকা। 15 টাকা দিতে না? আচ্ছা, এটা হচ্ছে ব্রিজের সম্ভবত ইয়া। হ্যাঁ,
হচ্ছে বাইপাস রোড মেবি, হ্যাঁ এটা হচ্ছে বাইপাস রোড। ডিজিটাল ভালো হচ্ছে না। দেখো এইটা সম্ভবত তোমার ইয়া
টাকা? হ্যাঁ 10 টাকা কম। 10 টাকা দেবো নাকি? মানি ব্যাগে দেখতে আছে নাকি? নাই তোকে কয় টাকা আছে বাংটি করে দিতেছে জানিস না? কয় টাকা আছে বাংটি করে দিতেছে না? আচ্ছা এটা হচ্ছে একটা টোল প্লাজা, সামনে দিয়ে কথা বলি। সামনে কিন্তু রাস্তা বন্ধ, যে জন্য যেতে পারতেছে না। তো এখন আমরা বাসার দিকে ব্যাক করব। আমাদের মোটামুটি ঘোরাঘুরি শেষ, আর সময়ও স্বল্পতার কারণে থাকতে পারতেছি না। এখন বাজে হচ্ছে আপনার 5:06। তো আমাদের ব্যাক করতে হবে। তো চলুন, যেতে যেতে পথে আরও কথা হবে ইনশাল্লাহ।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে যেতেছি। তো সব মিলে ঢাকা মাওয়া হাইওয়েতে মানে মোটামুটি না, অনেকটাই সুন্দর রাস্তা। আর ঘোরার বাইক যারা আসবেন অবশ্যই অনেক ভালো লাগবে। আর এটা রিভিউ তো ইউটিউবে অভাব নাই, সার্চ করে দেখতে পারেন। যারা আসবেন বলে ভাবতেছেন, আসলে আইসা করতে পারেন, মিস করলে তো মিসই হবে। আর কি বলবো, মানে রাস্তার কথা বলে লাভ নাই, আইসা দিক থেকে দেখে যান, দেখলে বুঝতে পারবেন যে রাস্তা কতটা সুন্দর। আর ওয়েদারের কথাটা যদি বলি তাহলে ওয়েদারটাও সুন্দর, আকাশে আপনার জোশ। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিও লং করব না, কারণ যেহেতু এখান দিয়ে গেছি একবার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।